হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো সেরেনা মৌমাছির বক্স। তো সেরেনা মৌমাছির বক্সগুলো আপনার পর্যবেক্ষণ বা মৌমাছির বক্সগুলো দেখাশোনা করা। তো বন্ধুরা দেখুন, এই বক্সটা পর্যবেক্ষণ বা বক্সের ভিতরের অবস্থা দেখার জন্য অবশ্যই আপনারা মুখোশ এবং হ্যান্ড গ্লাভস পরে নেবেন। আর মুখোশ এবং হ্যান্ড গ্লাভস পরে নিলে স্মোকার দোয়াদানি দিয়ে দোয়া করতে হয় না, এভাবেই পর্যবেক্ষণ করা যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা চাকগুলো পর্যবেক্ষণ করব, এখানে মৌমাছি ডিম বাচ্চা ঠিক মতো দিচ্ছে কিনা বা মধু হয়েছে কিনা। আর আপনারা যখন বাসাবাড়িতে একটা দুইটা বক্স পর্যবেক্ষণ করবেন, তখন অবশ্যই আপনারা সেফটি যে পোশাকগুলো এগুলি পরে নেবেন, বিশেষ করে মুখোশ এবং হ্যান্ড গ্লাভস এগুলি পরে নেন। যদি মৌমাছি বেশি উত্তক্ত করে, সেই ক্ষেত্রে আপনার হালকা একটু দোয়া দিয়ে স্প্রে করে নেবেন, সেই ক্ষেত্রে মৌমাছি একটু স্বাভাবিক থাকবে। তো এইভাবে আপনারা বক্সগুলো চেক করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন, অনেক মৌমাছি প্রায় দেখা যাচ্ছে মাছি খুব উৎফুল্ল, খুব ভালো কাজ করতেছে। আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ক্ষুদে মৌমাছিগুলো পাওয়া যায় বা আছে, এরকম অনেক এরিয়া আছে বাড়ির আশেপাশে, তাহলে অবশ্যই আপনারা এই মৌমাছিগুলো ধরে বক্সবন্দি করে আপনারা সবসময় মধু কালেকশন করতে পারবেন। দেখুন, এই যে বক্সের চাকগুলোর ভিতরে আপনার মধু কিন্তু দেখাচ্ছে, মধু সংগ্রহ করে রাখছে। একটি পুরাতন চাক, নতুন চাক, সকল চাকে কিন্তু মধু জমা করে। দেখুন, উপরে মধুগুলো কিন্তু চিকচিক করছে, জমা করতেছে। তো এইভাবে আপনারা বাসা বাড়িতে আপনাদের একটা দুইটা বক্স যদি আপনাদের খুঁজে মৌমাছি থাকে, এছাড়া আপনারা যারা নতুন উদ্যোগী যদি মৌমাছি চাষ করতে চান, মৌমাছি চাষ করার জন্য উপকরণ সামগ্রী যেমন কুইন গেট, মৌমাছির এই ধরনের বক্স, হাতের হ্যান্ড গ্লাভস, মাথার টুপি বা মুখোশ এবং দোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন এবং কুইন এক্সপ্লোরার, চাকু, ব্রাশ সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো ইকুইপমেন্ট সামগ্রী পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা করবেন।